আজ 14ই ডিসেম্বর। দার্জিলিংয়ে রোদ ঝলমল করা একটা সকাল। আমাদের ট্যুরের চতুর্থ দিন আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। অবজারভেটরি হিলের কাছ দিয়ে যে রাস্তাটা মাইল চৌরাস্তার দিকে গেছে, সেইখানে একটু হাঁটাহাঁটি করে আমরা প্রথমে যাব টম অ্যান্ড জেরিতে ব্রেকফাস্ট খেতে। গুগল বলছে রেস্টুরেন্ট খুলবে ঠিক 8টায়, তাই আমরাও হাজির হয়ে যাব একদম প্রথম কাস্টমার হিসেবে। মাইল চৌরাস্তা থেকে আস্তাবল রোড ধরে একটু এগোলেই টম অ্যান্ড জেরি পড়বে বাঁ দিকে। কেভেন্টার্স গ্লেনারিস ছাড়াও এই টম অ্যান্ড জেরি ইদানিংকালে খুব নাম করেছে তাদের ব্রেকফাস্টের জন্য। আসুন দেখে নেওয়া যাক কি আছে তাদের মেনুতে, আর আমরা আজকে কি অর্ডার করলাম। টম অ্যান্ড জেরির মেনু: ব্রেকফাস্ট অল ডে, গ্রিল স্যান্ডউইচ, প্যানকেকস, লট অফ থিংস আর অ্যাভেলেবল। তো আমরা অর্ডার দিয়েছি ব্রাঞ্চ 1 একটা, টম অ্যান্ড জেরি স্পেশাল ব্রাঞ্চ একটা, হ্যাশ ব্রাউন একটা, আর দ্য বেস্ট প্যানকেক উইথ ব্যানানা অ্যান্ড হানি। আর আমি নিয়েছি একটা ক্যাফে মোকা। এসে গেছে খাবার। এটা হচ্ছে হ্যাশ ব্রাউন, হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ, 4টে টোস্ট, গোলমরিচের নুন লাগবে, একটা পোচ এগ, সসেজ, মিটলোফ, টমেটো। আর ওদিকে এটা হচ্ছে ব্রাঞ্চ 1, ওটাও পোচ, হ্যাশ ব্রাউন, টোস্ট উইথ চিজ অ্যান্ড টমেটো। बोलो भैया थोड़ा सा सॉल्ट और पेपर। আমি একটা সসেজ দিয়ে ট্রাই করছি প্রথমে। দেখলে কেমন লাগে? হেভেন। নেক্সট মিটলোফ। ওদিকে চোখ বন্ধ করে খাচ্ছে। আমার ঘরে গিয়ে চোখ বন্ধ হয়ে গেছে। ব্রেকফাস্ট করার পর আমরা আবার চলে এলাম মাইল চৌরাস্তায়। ওলি এখানে একটু হর্স রাইডিং করলো। কেমন লাগছে বনু? হোলি এদিকে দেখি একবার বলো। এদিকে দেখা, এদিকে দেখা। কি হলো, ভয় করছে নাকি? দেখো ঘুরছে। এরপর ভালো দার্জিলিং চায়ের সন্ধানে আমরা ঢুকে পড়লাম মাইল চৌরাস্তাতেই অবস্থিত গোল্ডেন টিপসের দোকানে। দোকানটি ভারী চমৎকার। এখানে বসে চা খাওয়ার এবং বেকারি প্রোডাক্ট খাওয়ার অনেক জায়গা আছে। বাইরে একটা ছাদও আছে, কিন্তু সেখানে কনস্ট্রাকশন ওয়ার্ক চলার জন্য আমরা ভেতরে বসি। এইখানে আমরা চেখে দেখলাম দার্জিলিং ফার্স্ট ক্লাস আর দার্জিলিং সেকেন্ড ক্লাস। এবার ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস দিয়ে আমরা দুটো টেস্ট করছি। এটা ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস। না না, আমি এরকম স্ট্যান্ড দিয়ে করতে পারি। প্রথমে ট্রাই করছি সেকেন্ড ক্লাসটা। একটু রেডিশ, কারণ ফার্স্ট ক্লাসটা একটু গ্রিনিশ। ফার্স্ট ক্লাসটা আগে টেস্ট করতেন।
ও আমি ভাবলাম উল্টো। সাসপেন্সটা লাইট তো টেস্টটা। হ্যাঁ এটা একটু মানে একটু কড়া, মানে একটু বিটার। তুমি উল্টোটা করো। কোনটা সব থেকে আমার উল্টো হয়ে গেছে, আমি প্রথমে সেকেন্ড ক্লাসটা খেয়ে নিয়েছি, তারপর ফার্স্ট ক্লাসটা, তাই এবার এনাকে বলেছি উল্টোটা টেস্ট করতে। চা টেস্ট করার পরে চাও কেনা হলো। তারপরে হাঁটতে হাঁটতে বিগ বাজারের পাশের গলিটা দিয়ে আমরা সোজা পৌঁছালাম দার্জিলিং স্টেশনে। এখান থেকে আমরা উঠব দার্জিলিংয়ের টয় ট্রেন বা জয় রাইডে। আমরা বুক করেছিলাম ভিস্তা ডোম স্টিম ইঞ্জিন। দার্জিলিং স্টেশন থেকে ছেড়ে টয় ট্রেন প্রথমে যায় বাতাসিয়া লুপে, সেখানে কিছুক্ষণ দাঁড়ায়, তারপর বাতাসিয়া লুপ থেকে আবার উল্টো দিকে লুপ লাইনে ফিরে আসে ঘুম স্টেশন অবধি। ঘুম স্টেশনে একটি মিউজিয়াম আছে, সেটি সবাইকে দেখার সুযোগ করে দেয়। তারপর আবার কুজিকজি করতে করতে ফিরে আসে দার্জিলিং স্টেশনে। এই টোটাল 2-2.5 ঘন্টার রাইডটা হচ্ছে দার্জিলিংয়ের একটা ওয়ান অফ দ্য বেস্ট জিনিস। আপনি যদি কোনোদিনও না করে থাকেন অবশ্যই একবার টয় ট্রেনে চড়ে দেখুন। এই আমাদের ভিস্তাডোম কোচ দাঁড়িয়ে আছে, এখনো টাইম হয়নি, তাই তোমার দরজা খুলে নি। আর ইঞ্জিনটা মনে হয় জোরেনি এখনো, ওইটা মনে হয় ইঞ্জিন, বুঝলে? সামনেরটা কি ফার্স্ট ক্লাস মনে হচ্ছে? আমাদের কিসে আছে? ফার্স্ট ক্লাস, সামনেরটা ফার্স্ট ক্লাস। পুরোটাই একই ক্লাস। এটাই আমাদের কোচ ইউফান। ভিতরে যাই। দুটো কোচ আছে, F1 আর F2। আমাদের F1 এর 17, 18, 19। এইদিকে সিট, দুটো উইন্ডো সিট পেয়েছি আমরা। I think we're lucky। এই পরেরটা F2। ছাদটা ওপেন, ভিস্তার রুমে যেরকম হয়। আর এখনো ইঞ্জিনটা লাগেনি, আমরা বসে পড়ি, তারপর তখন ট্রেন চালু হবে। यहाँ पर 10 मिनट रुकेंगे।
চলে এসেছি আমরা বাতাসিয়া লুপে। আরও একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে, একটা ডিজেল ইঞ্জিন দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের ট্রেন, 10 মিনিট স্টপেজ এখানে, তারপর এটা চলে যাবে ঘুম স্টেশনের দিকে। এবার পুরোটা দেখিয়ে দিই, এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু মেঘে ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না। প্রচুর লোক বাতাসিয়া লুপে। এবার ট্রেনের দিকে যাই আস্তে আস্তে। ট্রেন চলে এসছে ঘুম স্টেশনে, এখানে 25 মিনিট দাঁড়াবে। এখানে আমরা মিউজিয়ামটা দেখতে যাবো। হ্যাঁ, ওই যে নামতে পারবে না, চলো মিউজিয়ামটা দেখে আসি। মিউজিয়াম ভারতের হাইয়েস্ট রেল স্টেশন হলো ঘুম, ৭,৪০০ ফিট উচ্চতায়। আর ঘুম স্টেশনের পাশেই আছে ডিএইচআর মিউজিয়াম। আর দুটো ডিএইচআর মিউজিয়ামের, একটা হচ্ছে কার্শিয়াং আর একটা হচ্ছে সুকনায়। 2000 সালে ঘুম মিউজিয়ামটা এস্টাবলিশ করা হয় আর ভিজিটারদের জন্য ওপেন করে দেওয়া হয়। এই ঘুম রেলের মিউজিয়ামে আছে বিভিন্ন রকম পুরনো দিনের রেলে ইউজ হওয়া যন্ত্রপাতি এবং বিভিন্ন সাজ সরঞ্জাম। আমরা ঘুরে দেখলাম এদিক ওদিক, প্রায় মোটামুটি মিনিট 15-20 লাগলো আমাদের ঘুরতে। First commercially successful key driven mechanical calculator. Is it a calculator? এটা একটা টাইপরাইটার। হ্যাঁ, এটা দেখেছি আমি। হ্যাঁ, ওল্ড টেলিফোন। এটা বলতে পারবো না, এটা কি কি যন্ত্র হবে। কি জানি ডেসক্রিপশন নেয়নি কেন, সেটাই তো বুঝতে পারছি না। গিভেন ডেসক্রিপশন হুইল টুইল হবে। এটা জামা গার্ডের জামা গার্ড লেখা আছে। চেয়ারটা দেখবে,
এটা কি? রেল মিউজিয়াম দেখে টয় ট্রেনে করে আমরা দার্জিলিং স্টেশনে ফিরে এসেছিলাম প্রায় 4:30-5টার দিকে। সেদিন লাঞ্চ করতে অনেক দেরি হয়ে গেছিল। লাঞ্চ করেছিলাম দার্জিলিং ক্লক টাওয়ার থেকে একটু দূরে বনিস কিচেনে। তো সেদিন প্রচুর টায়ার্ড থাকার জন্য আমরা হোটেলে এসে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। এর পরের দিনই ছিল আমাদের বাড়ি ফিরে আসার দিন। আজ 15ই ডিসেম্বর, আমাদের ট্যুরের 5 এবং শেষ নম্বর দিন। তাই সকালবেলা আমরা চলে এসেছি অবজারভেটরি হিল পয়েন্টে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে, এবং সেখান থেকে ওই রাস্তাটা ধরে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি মহাকাল মন্দিরের দিকে। তবে আজকে আমরা চলে যাচ্ছি দার্জিলিং থেকে, আজকে আমাদের ট্যুরের শেষ দিন। সেই জন্য অলির একটু মন খারাপ হয়ে গেছে, কারণ গিয়েই আবার পড়তে হবে। তাই তো? আমার যদি এখন কয়েকদিন ছুটি আছে, মানডে থেকে অফিস, তাই অলির বেশি মন খারাপ হয়েছে। যাই হোক, আমরা ঢুকছি মহাকাল মন্দিরে। এটাই মহাকাল মার্কেটের মধ্যেই এ করার জায়গা। অনেকগুলো স্টেয়ার দিতে হয়। ঘন্টা বাজাবি? ঘন্টা ঘন্টা বাজায় কি? আমাদের অবস্থা খারাপ হয়ে গেল উঠতে। আসলে দার্জিলিং 6,500 ফুট, তারপরে এত যদি ট্রেকিং করতে হয়, প্রচুর পরিমাণে ফিজিক্যাল ফিটনেস লাগে। অলি লাঠি যাইছে, অলির অবস্থা খারাপ। কিছু বলবি অলি? মোটু প্রচুর খাচ্ছি তো কয়েকদিন ধরে, ওই জন্য পাচ্ছে না। আমিও পাচ্ছি না। হ্যাঁ, আমিও খাচ্ছি। সুন্দর পাইনের গাছ আছে এখানে। চলে এসেছি মন্দিরের মেন গেটে। খুব সুন্দর। আরো একটু উঠতে হবে রে। এই তো, এটাই উঠতে হবে। অনেকগুলো মন্দির আছে, দেখছিস তো? আচ্ছা, ওটা হিন্দুদের হয়ে গেল, এটা বৌদ্ধদের। ওই যে দেখতে পাচ্ছিস তো বৌদ্ধদেরগুলো থাকে, ওই যে এগুলো, এটা হিন্দু মন্দির, এটা বৌদ্ধ মন্দির। কি থাকে এখানে? এগুলো কি বলে আমি ভুলে গেছি। তুই যা, তুই অনেক সুইং করতে পারিস। না, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে। একটার একটা ঘুরে যা, 1 by 1। তাহলে আমরা মেলে দাঁড়িয়েছি, একদল বাচ্চা এখানে এক্সারসাইজ করছে। কিছু একটা করছে, আমার তো এক্সারসাইজই মনে হচ্ছে। চলো, আমাদের টাইম নেই। আজকে আমরা চলে যাচ্ছি ট্যুরের লাস্ট দিন। মেল থেকে আমরা সোজা চলে এলাম হোটেলে। সেদিন হারমিটেজ রিসর্টের ছাদে করলাম ব্রেকফাস্ট। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে সেই ব্রেকফাস্ট করার মজাই আলাদা। তারপর তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম এবং গাড়ি করে বাগডোগরা এয়ারপোর্ট চলে এলাম দুপুরের মধ্যে। আমাদের ফ্লাইট ছিল বিকেল 3টে, যা আমাদের বাড়ি পৌঁছে দিয়েছিল 5:30-6টার মধ্যে। তাহলে এখানেই শেষ হয়ে গেল আমাদের দার্জিলিং এবং শিলং ট্রিপ। কেমন লাগলো জানাবেন, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। খুব শীঘ্রই আমরা ফিরছি আমাদের পরের ট্রিপের গল্প নিয়ে। টাটা।